হ্যালো গাইস, বাপ্পি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজ একটি সুন্দর একটি ভিডিও তৈরি করতে আসছি। আমরা যশোরে অবস্থান করছি। আপনারা দেখছেন আমার পাশে শস্যক্ষেতের পাশে আমি বসে আছি। আর একটা আকর্ষণীয় জিনিস দেখার জন্য আমরা অপেক্ষায় আছি। সেই জিনিসগুলো আপনাদের দেখাবো। একটা বিশেষ পাখি যেটা আপনারা চেনেন, অতিথি পাখি হিসেবে। অতিথি পাখি আপনারা দেখাবো, সুন্দর কিছু দৃশ্য আপনারা দেখাবো, উড়ানোর দৃশ্যগুলো দেখাবো। আর পাশের শস্যক্ষেত অনেক কষ্ট করে ভিডিওটা তৈরি করছি। আর সুদূর অনেক দূর থেকে এই পাখিগুলো আসে, আপনারা জানেন প্রতি শীতে এই পাখিগুলো আসে। অতিথি পাখি আমাদের দেশে আসে। আমাদের নামটাই আসলে অতিথি পাখি দিয়া। সুদূর সাইবেরিয়ার থেকে এই পাখিগুলো আমাদের দেশে আসে। বিভিন্ন নদী এলাকা বলেন, বাউল এলাকা বলেন, বিল বলেন, এখানে তারা অবস্থান করে শীতকালে এখানে তারা থাকেন। একটি সুন্দর কিছু আপনারা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের সাথে থাকুন। আর দেখতে পাচ্ছেন পাশে শস্য শীতকালের সিজন, আমরা শস্য ক্ষেতের পাশে বসে আছি। আর কিছু উড়ন্ত দৃশ্যগুলো দেখাবো আপনাদের অতিথি পাখিগুলো। আর এটা কোথায়, যশোরে কোথায় অতিথি পাখিগুলো আপনারা দেখতে পারবেন অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। তারপরে আপনাদের আমরা ঠিকানাটা দেবো। ততক্ষণ আপনারা দেখেন অতিথি পাখিগুলো। আর সব জায়গায় আসলে অতিথি পাখি আসে না, এখানে প্রথম এখানে অতিথি পাখি সগমন আমন্ত্রণ ঘটেছে। আপনারা সেইগুলো আমরা দেখাবো। আপনারা সাথে থাকুন আর দয়া করে সাবস্ক্রাইব করুন।
তো বুঝতে পেরেছ আমরা এখানে আসছি। হ্যাঁ, সবাইকে শুধু আমরা দেখলাম আপনাদের অতিথি পাখি দেখতে এসে একটা সুন্দর একটা জিনিস আমি দেখলাম। এখানে একটা ঔষধি গাছ, আসলে গাছের উপরে কোনো ঔষধি গাছ আসলে হয় না, গাছ দিয়ে সবকিছু ঔষধি করা হয়। এখানে একটু দেখলাম, এগুলো আপনারা দেখছেন জিনসং। জিনসং একটা ভাইয়ের সাথে আমাদের পরিচয় হলো, এটা মাঠের ভিতরে অতিথি পাখি দেখতে এসে আমরা এই জিনিসগুলো দেখলাম, দেখে আমাদের খুব ভালো লাগলো। যেহেতু প্রথম দেখলাম তাই ভাইয়ের সাথে একটু আলোচনা করলাম। আপনারা এখানে জিনসং পাউডার গুলো পাবেন, এখানে জিনসনের গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো জিনসনের গাছ। আর এই গাছগুলো দেখতে পাচ্ছেন। আপনার ছাড়া আরো অনেক গাছ আছে, আমাদের একটা ভাই আছে এখানে, ভাইয়ের সাথে আপনার পরিচয় হবো। ভাই, আপনার নাম? আমার নাম হাকিম মোহাম্মদ নাজমুল ইসলাম গাজী যশোরী। আমি দীর্ঘ 25 বছর যাবৎ এই উদ্ভিদ গবেষণা করি। আমি এখানে এই জিংসিংগুলো লাগাইছি বিগত 4 বছর আগে। এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই শেপ দেখে বোঝা যাচ্ছে এটা হচ্ছে 4 বছর বয়স। আমার কাছ থেকে যারা জিংসিনের তাজা মূল অথবা পাউডার নিতে চান আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আমার সাথে যোগাযোগের নাম্বার 01728452097। তো আসলে আপনার এই জিনসং কি মূলটা খেতে হয় না? না, এটা কাঁচা খাওয়া যাবে না, এটা পরিশোধন করে খেতে হবে। পরিশোধন করে খেতে হবে। পাউডার আমি পরিশোধন করে পাউডার তৈরি করে দেন। হ্যাঁ, আর তাছাড়া আর কি গাছ আছে? আমার কাছে আছে এই যে দেখছেন ননি। আসলে জিনসং এর উপকারিতা একটু বলেন, উপকারিতা। জিনসিন আসলে আপনার বাংলা নাম হচ্ছে, প্রাচীন আয়ুর্বেদে লেখা আছে সর্বশক্তি। তো সর্বশক্তি কথা থেকে আপনারা বুঝতে পারতেছেন এটার মানব দেহের যত প্রকার শক্তি প্রয়োজন সেটা এ যোগাইতে পারে। এটার আপনার প্রাথমিকভাবে আমাদের দেশের মানুষ যৌন শক্তির ঔষধ হিসেবে চেনে। আসলে এটা শুধু যৌনশক্তির কাজই করে না, এটা নানাবিধ কাজ করে। পাশাপাশি আপনার যৌনশক্তি প্লাস শারীরিক সাধারণ শক্তি যেটাকে বলা হয় ইত্যাদি কাজ করে। আসলে এগুলো আপনি বলছেন যে পাউডার আকারে বিক্রি হয়, আসলে পাউডার কি কেজি হিসেবে বিক্রি করেন? হ্যাঁ, কত দাম? পাউডার কেজি হিসেবে বিক্রি করি। আমার কাছ থেকে নিলে সুলভ মূল্যে নিতে পারবে, যারা ব্যবসার জন্য নিতে চায় তারাও নিতে পারবে। কত করে আপনাদের পাউডার দাম? আমি আপনার পাইকারি বিক্রি করি 10,000 টাকা কেজি, যেটা পরিশোধিত পাউডার। এখানে অনেক খরচ আছে তো। আচ্ছা, একটা লোকের যদি খেতে চায় কেউ কতটুকু? এটা 2 থেকে 5 গ্রাম। 2 থেকে 5 গ্রাম খেলে হবে, তাই তো? হ্যাঁ। আর তাছাড়া এখানে কি কি ফল আছে? এখানে আমার কাছে আরো আছে ননি ফল আছে। ননি ফলের কাজটা? 3 ফল আছে। ননি ফল আপনার প্রাচীন আয়ুর্বেদে এর নাম দেওয়া আছে নির্মলি ফল নামে পরিচিত। ওইখানে আপনার এই নামের দ্বারা বুঝতে পারতেছেন যে এটা সর্বরোগের উপরে কাজ করে। বিশেষ করে বর্তমানে আপনার ক্যান্সার, বাত ব্যথা, এটা খাইলে কেমো দেওয়া লাগে না। ওই সময় আপনি এগুলো ধরবেন, এই যে এইগুলো, তাই তো? ননি ফল, তাই তো? ননি ফল, এই যে এটা ননি ফলের গাছ। এই যে ফল, এই যে আপনারা দেখছেন ননি ফল। ননি ফলের গাছটা দেখতে পাচ্ছেন, ফলও আছে, ফলও ধরছে। আরো প্রচুর গাছ আছে, এদিকে দেখুন, এদিকে চলে আসুন।
জীবনে পাবো আমাদের দেশের বৈশিষ্ট্য ছিল বৈশিষ্ট্য সম্মানিত ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখলেন অতিথি পাখিগুলো দেখলেন। খুব সুন্দর একটা পরিবেশ, অতিথি পাখির সুন্দর একটা দৃশ্য, সুন্দর, আসলে সুন্দরের ভাষা বলে প্রকাশ করা যাবে না, এত সুন্দর লাগলো। অনেকক্ষণ ধরে আমরা অতিথি পাখির পাশে ছিলাম, আশেপাশে ঘোরাফেরা করছি, অনেক ভালো লাগলো। প্রকৃতির পরিবেশের মাঝে আমরা অনেকক্ষণ বসেছিলাম, অতিথি পাখিগুলো দেখলাম, অনেক ভালো লাগলো। আসলে এই ধরনের পাখি আমরা যশোরে অনেক জায়গায় আসে না, আমার জানা মতে যশোরে মনে হয় এটাই প্রথম, আর হয়তো থানা পর্যায়ে অনেক জায়গায় যাইতে পারে, আমার জানা নয়। ভালো লাগলো, যশোর শহর পাশে। প্রথমে আমরা বলছিলাম আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা জায়গার নামটা অবশ্যই আমরা জানাই দেবো কমেন্ট করে। এতক্ষণ আপনারা আমাদের সাথে ছিলেন, ধন্যবাদ। আর সবশেষে বলতে হয়, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফিজ।